আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকের ভিডিওটি খুবই ইফেক্টিভ এন্ড ইনফরমেটিভ হতে যাচ্ছে তাদের জন্য যাদের প্রচন্ড খুশখুশি কাশি কারণে যারা রাতে ঘুমাতে পারছেন না, যাদের বুকে কফ শুকিয়ে গেছে, ইভেন যাদের বুকে কফ পেকে গেছে, প্রচন্ড কাশি দিচ্ছেন কিন্তু কোনোভাবে বুক থেকে কফ বের হচ্ছে না, অথবা কফ বের হলেও অল্প পরিমাণে কফ বের হয়। যাদের কফ হলুদ হয়ে গেছে, যাদের কাশির পাশাপাশি ঠান্ডার কারণে নাক বন্ধ হয়ে আসে, তাদের জন্য আজকের ভিডিওটি একটি ইনফরমেটিভ ভিডিও। আর আজকের ভিডিওতে জাস্ট আমি এমন একটি ওষুধ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব যা অত্যন্ত কার্যকরী। ইভেন এই ওষুধটা যারা ডায়াবেটিকের পেশেন্ট তারাও খেতে পারবেন, কারণ এই ওষুধটি সুগার ফ্রি। সো এই ওষুধটা আপনার 90 থেকে 95% কার্যকরী।